আসসালামু আলাইকুম এভরিওয়ান। বৃষ্টি তো আমরা অবশ্যই দেখেছি, তো আপনারা কি কখনো হিরে বৃষ্টির সম্পর্কে শুনেছেন? আজকে আপনাদের জানাবো এই হিরে বৃষ্টির সম্পর্কে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বৃষ্টিপাত একটি স্বাভাবিক ঘটনা, এর সাথে কখনো শিলা কিংবা বরফের টুকরো পড়তে দেখা যায়। তবে সেটি যদি হয় হিরের বৃষ্টি, তাহলে তা যে কারো মাথা ঘুরিয়ে দিতে পারে। ইউরেনাস ও নেপচুন গ্রহে এ ধরনের বিচিত্রের বৃষ্টিপাত দেখা যায়। গবেষকদের ধারণা, মহাবিশ্ব জুড়ে একাধিক গ্রহে এমন হিরের বৃষ্টি হতে পারে। বিজ্ঞানীরা আগেই বলেছিলেন, দৈত্যাকৃতি বরফের আচ্ছাদিত গ্রহগুলোর পৃষ্ঠের হাজার হাজার কিলোমিটার অভ্যন্তরে অত্যন্ত উচ্চ চাপ ও তাপমাত্রায় হাইড্রোজেন ও কার্বনকে শক্ত হীরায় পরিণত করে। তবে নতুন গবেষণা মতে হীরা গঠনের প্রক্রিয়ার সঙ্গে অক্সিজেনেরও ভূমিকা রয়েছে। ধারণা করা হয় গ্রহগুলোর ভূপৃষ্ঠের নিচের অংশটি গরম ও ঘন তরল। এই স্তরেই হীরা গঠিত হয় এবং তা ধীরে ধীরে গ্রহের অভ্যন্তরে পাথরের অংশে পৌঁছে যায়। এই ভিতরের অংশটির অনেকটাই পৃথিবীর অভ্যন্তরের মতো এবং তা ভূপৃষ্ঠের থেকে আংটিতে যতটা সুন্দর করে কাটা এবং উজ্জ্বল হীরা থাকে, এই হীরেগুলো দেখতে ততটাও সুন্দর না হলেও পৃথিবীর হীরের মতো একই প্রক্রিয়ায় এগুলো গঠিত হয়ে থাকে। এই প্রক্রিয়াটির অনুকরণ করতে ক্যালিফোর্নিয়ার ACLC গবেষণাগারে গবেষণা চালায় একদল গবেষক। বিজ্ঞানীদের ধারণা, গ্রহগুলোতে প্রচুর পরিমাণে অক্সিজেন রয়েছে, যেটি কার্বন থেকে হাইড্রোজেনের পরমাণুগুলোকে শুষে নিতে সাহায্য করে, ফলে খুব সহজে কার্বন জমাট বেঁধে হীরায় রূপান্তরিত হতে পারে। সো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।